হে এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল কুকিং লাঞ্চ ব্লগ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের এখানে প্রায় 2-3 দিন ধরে প্রচুর বৃষ্টি পড়ছে, রোদের মুখও দেখতে পাইনি। আর বৃষ্টির সময় খিচুড়ি খেতে তো খুবই ভালো লাগে। কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে বানাবো গোবিন্দভোগ চালের আমিষ খিচুড়ি, একদম অন্যরকম রেসিপি, ভীষণ ভালো লাগে খেতে। তো এখানে পরিমাপটা বলে দিই। এখানে গোবিন্দভোগ চাল যদি আমি 4 কাপ নিই তাহলে মসুরির ডাল নিতে হবে 1.5 কাপ। তো এখানে গোবিন্দভোগ চাল আর মসুরির ডাল দিয়ে খিচুড়িটা বানাবো, দারুণ লাগে খেতে। বাড়িতে অবশ্যই বানিয়ে একবার খেয়ে দেখো। তো ওটাকে ধুয়ে চাল আর ডালটাকে ভালো করে ধুয়ে রেখে দেবো। তারপর মশলার জন্য নিয়ে নেবো এখানে পেঁয়াজ আর রসুন। পেঁয়াজ নিলাম এখানে 4টা বড় সাইজের পেঁয়াজ, আর রসুন নিয়ে নেবো। তো আমি এখানে বানাবো গোবিন্দভোগ চালের আমিষ খিচুড়ি আর এগ কারি, আলু দিয়ে এগ কারি। তার জন্য আমি একেবারেই পেঁয়াজ রসুন কেটে নেবো। তো এখানে 4টা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলোকে একদম মিহি মিহি করে কুচি কুচি করে কেটে নেবো। আর রসুনটা অবশ্যই পরে আরও আমি রসুন অ্যাড করেছি এগ কারির জন্য। তো পেঁয়াজ রসুন কাটা হয়ে গেছে। এখানে একটা পাত্র বসিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল ভালো করে গরম করে নিয়ে ফোড়নে দেবো গোটা তেজপাতা আর গোটা শুকনো লঙ্কা। তারপর এটাকে দিয়ে ভালো করে মিশিয়ে ফোড়নের সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ আর রসুন। পেঁয়াজ রসুন দিয়ে দিলাম এখানে একটু নেড়ে চেড়ে গোটা গরম মশলা। গরম মশলাটা অবশ্যই খিচুড়ির যতটা পরিমাণ সে অনুযায়ী দিতে হবে। তারপর গরম মশলা দিয়ে পেঁয়াজটাকে একদম মিডিয়াম ফ্লেমে 1 থেকে 1.5 মিনিটের মতন ভেজে নেবো। পেঁয়াজ ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দেবো এখানে মশলা। 2 চামচ আদা বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দেবো না, হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার। ব্যাস, আর এর মধ্যে কোনো মশলা যাবে না। এটাকে ভালো করে এবারে মিশিয়ে একদম পুরো শুকনো শুকনো করে ভেজে নিতে হবে। হ্যাঁ, আর দেবো হচ্ছে ঝাল লঙ্কার গুঁড়ো। যেহেতু কোনো রকম কাঁচা লঙ্কা ব্যবহার করবো না, সেজন্য ঝাল লঙ্কার গুঁড়োটা একটু দিতে হবে। যেরকম ঝাল পছন্দ করবে সে অনুযায়ী দিতে হবে। এরপর মশলাকে ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না তেল বেরোচ্ছে বা মশলা থেকে কাঁচা গন্ধ চলে যায়। মশলা কষানো হয়ে গেলে দিয়ে দেবো একটুখানি জল দিয়ে একটুখানি মিশিয়ে নিয়ে দিয়ে দেবো ধুয়ে রাখা চাল আর ডালটা। চাল ডাল দিয়ে ভালো করে আবারও মশলার সাথে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে দিয়ে দেবো এখানে আমি জল। তো আমি এখানে মোটামুটি 5 গ্লাসের মতন জল দিয়ে দিলাম। তো আমাদের বাড়িতে সবাই পাতলা খিচুড়ি পছন্দ করে। যদি মনে হয় যে খিচুড়ি আরও একটু মোটা রাখবেন তো সেটাও করতে পারেন। তো পরে জল আরও মেশানো যাবে, অবশ্যই গরম জল মেশাতে হবে। ব্যাস, আর খিচুড়ির মধ্যে কোনো কাজ নেই। আর নুনটা অবশ্যই পরে দেখে নেবেন, যদি মনে হয় যে নুন আরও দিতে হবে তাহলে পরে দিয়ে দিতে হবে। তো এটাকে আমি একটা অন্য ওভেনে বসিয়ে এটাকে সিদ্ধ হওয়ার জন্য রেখে দেবো। আর এই সাইডে বানিয়ে নেবো এগ কারি। তার জন্য কড়াই বসিয়ে দিলাম, কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল ভালো করে গরম করে নেবো। সবসময় তেল ভালো করে গরম করে নিলাম, কোনো কিছু ভাজলে বা কিছু হলে সেটা লেগে যায় না কড়াইয়ের মধ্যে। ভালো করে গরম করে নিয়ে দিয়ে দেবো সর্ষের তেলের মধ্যে হলুদ আর একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার। এতে করে ডিমের যে ভাজাটা না, ওটা বেশ সুন্দর লাগে কালারটা দেখতে। তারপর ডিমটা হালকা করে ভেজে নিয়ে দিয়ে দিলাম আলু আর ডিম একসাথেই ভেজে নেবো। তা ডিমটা তুলে নিয়ে আলুগুলো আর একটু হাই ফ্লেমে ভেজে নেবো 1 মিনিটের মতন। আলু তুলে নিয়ে ওই তেলের মধ্যেই ফোড়নে দেবো একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো এখানে আরও কেটে রাখা 2 পেঁয়াজ আর 5-6 কোয়া রসুন কুচি দিয়ে লবণ আর একটুখানি চিনি দিয়ে আবারও পেঁয়াজটাকে 1.5 মিনিটের মতন ভেজে নেবো মিডিয়াম ফ্লেমে। তো পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে মশলাগুলো দেবো। আর প্রথমে দিলাম চেরা কাঁচা লঙ্কা, যতটা ঝাল পছন্দ করি সে অনুযায়ী দিতে পারেন যদি আরও ঝাল খেতে চান। তো তারপর দিয়ে দিলাম এখানে আদা বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার আর হলুদ গুঁড়ো। এরপর ভালো করে এটাকে মিশিয়ে দিয়ে দেবো একটুখানি পরিমাণে জল, কারণ মশলাটা পুরোটাই শুকনো, লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেই জন্য একটুখানি জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না তেল বেরোচ্ছে। তারপর তেল বেরিয়ে গেলে দিয়ে দেবো এখানে গরম মশলা গুঁড়োটা আমি পরিমাণে খুবই কম নিয়েছি।
আমাদের বাড়িতে যে কোনো রান্নাতেই গরম মশলার গুঁড়োটা হালকা করে দিলেই বেশি পছন্দ করে, সেজন্য আমি একটু কম করেই দেওয়ার চেষ্টা করি। হাফ চামচের থেকে একটু কম পরিমাণে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটু জল দিয়ে দিলাম ভেজে রাখা ডিম আর আলু দিয়ে আবারও দিয়ে দিলাম একটুখানি জল। যতটা পরিমাণে গ্রেভি রাখবেন সেই অনুযায়ী দিতে হবে জলটা। জল দিয়ে ভালো করে মিশিয়ে 4 থেকে 5 মিনিটের মতন ফুটিয়ে নিয়ে নামানোর আগে ধনেপাতা দিয়ে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে এই এগ কারিটা। ভীষণ ভালো লাগে খেতে, খিচুড়ির সাথে, এমনকি এটা ভাতের সাথে, রুটির সাথেও খেতে ভালো লাগে। এই গোবিন্দভোগ চালের খিচুড়িটা একদম অন্যরকম, ভীষণ টেস্টি হয় খেতে। আমাদের বাড়িতে এটা খেতে এই খিচুড়িটা খেতে সবাই খুব পছন্দ করে। এর সাথে ডিম কষা দারুণ লাগে খেতে। অবশ্যই বাড়িতে এইভাবে একবার বানিয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে, সবাই খুব পছন্দ করবে। তো আমার রান্না আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার মোটিভেশনের জন্য একটা লাইক করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, নতুন এক রেসিপি নিয়ে ফিরবো খুব তাড়াতাড়ি। বাই বাই।